আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ এক বড় ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল প্রায় 14 মাস পর। তো ভাইয়ের সাথে আমরা কাপ্তাই কাইকিং এক্সপিডিশনে করে আসলাম, তারপর আর দেখা হয় নাই 14 মাস পর। তো ভাইও একজন সাইকেলিস্ট, তো ভাইয়ের যে একটা ফ্যাট বাইক আছে আমার জানা ছিল না। তো সেই ফ্যাট বাইকটা আমি আজকে একটু চালাবো আর এটার একটু এক্সপিরিয়েন্স সম্পর্কে একটু জানাবো। তো ফ্যাট বাইক সম্পর্কে তো আমরা এখানে একটু বসি। মজার একটা জিনিস, এটা দেখতে যতটা ভয়ঙ্কর মনে হয়, আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি অতটাও ভয়ঙ্কর না। হ্যাঁ, প্রথমে স্পিড উঠে একটু কষ্ট হয়, মানে পরে রানিং চলতে থাকে, এটা আপনি রানিংয়ের মতো চলতে থাকে। আচ্ছা আচ্ছা, কন্ট্রোলিংটা সুপার কন্ট্রোলিং, রিস্ক নাই বললেই চলে। যদিও আমি অনেকবার অ্যাক্সিডেন্ট করছি, ওটা আমার কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকবার করছি, যদিও এটা আমার মানে বেশি কনফিডেন্স থেকে আমি করছি, যার কারণে এমনটা হয়েছে। আদারওয়াইজ এটা খুব একটা অসুবিধা হয় না। এইটা সাইকেলে চালাইতেছি আমি 2016 থেকে 2016 থেকে চালাইতেছি। এটা এখনও ওভাবেই আছে, এটা কোনো কিছুই পাল্টানো হয় নাই। 2016, তার মানে আজ থেকে ওখানে 7 বছর 7-8 বছর হয়েছে এটা চলতেছে। এটা তেমন কোনো কিছু চেঞ্জ হয় নাই, আর রংটা অনেক নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, একটু কালারটা ঠিক হয়েছে, কিন্তু একটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। কিন্তু এটার টায়ার, এটার ভিতরে যে টিউব, এগুলো সব ওই আগের মতোই আছে, ওটা কোনো চেঞ্জেস করা। রাইট নাও এখন হচ্ছে এই যে হাবিব বাইক, তো এই হাবিব ভাইয়ের এই ফ্যাট বাইকটা হচ্ছে আমি রাইড করবো। আর হাবিব ভাইয়ের যে একটা ফ্যাট বাইক ছিল আমি কিন্তু এটা পার্সোনালি জানি না, তো আজ প্রথম জানলাম আর রাইড করবো। আর ফ্যাট বাইক চালানোর একটু অভিজ্ঞতা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে ফ্যাট বাইক, আর চালানোর আগে একটু ওয়েটটা দেখি, ওয়েটটা প্রায় 20 কেজি হবে, বাট মানে পিছন সাইড একটু ভার বেশি লাগে না? ওই যে ইয়ে আছে না, তালা আছে, তালার জন্য 20 কেজির কম হবে আর কি। যাই হোক, ফ্যাট বাইক চালানোর এখন অভিজ্ঞতা একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো যদি কারো ফ্যাট বাইক থেকে থাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই ফ্যাট বাইকের পার্টসগুলো কিন্তু উনি যেটা বললাম মানে এখন পর্যন্ত কোনো চেঞ্জ করে নাই। তো মানে রিয়েল যে পার্টসটা, ওই পার্টসটার সার্ভিসটা কেমন ওটা একটু দেখবেন, রাইড করে দেখি আর কি। ও ভাই, শব্দ তো সুপার। ও ও দেখেন, যে আমি কিন্তু আমার সাইকেলের সাথে টান দিতেছি। বাইরে কি চালাইতেছি, কি শব্দ! ওয়াও, ভাই শব্দটা তো ভাই সুপার। ওয়াও, অনেক দিনের ইচ্ছা আমার পূর্ণ হলো, ফ্যাট বাইক চালাইতেছি। এই যে কথাটা বললাম, যারা ফ্যাট বাইক রাইড করবেন তারা কিন্তু এই ছোট শহরে, এমন সুন্দর পরিবেশ পরিচ্ছন্ন জায়গায় রাইড করবেন ঠান্ডা মাথায়, মানে রিল্যাক্সের জন্য আর কি, রিল্যাক্স মোডে আর কি রাইড করা যায় আর কি ওই ফ্যাট বাইকটা। আমার এখন ভালো লাগতেছে না, যেমন আমি বিকালে একটু বের হইলাম, তো সেই ক্ষেত্রে এই ধরনের বাইকগুলো আর কি বেস্ট আর কি। আসলে আরেকটা বিষয় হচ্ছে, এই বাইকে কিন্তু মানে রোলিং আছে মাশাআল্লাহ। আমি যেমন দিয়ে রাখছি, যাইতে আছে সাইকেল, রোলিং অনেক। রিল্যাক্সের জন্য এই সাইকেল।
একটা বিষয় হচ্ছে কি, আমি সবসময় মানে রোড বাইক এমটিভি দিয়ে হচ্ছে ভিডিও করা হয়েছে, প্লাস অনেক রিভিউ দিছি, কিন্তু এই প্রথম আসলে ফ্যাট বাইক নিয়ে হচ্ছে একটা ভিডিও দিচ্ছি। অনেকদিন ইচ্ছা ছিল, যেটা প্রথমেই বললাম যে আমি একটা ফ্যাট বাইক নিয়ে একটা ভিডিও করা দরকার। তো একবার ভাবছিলাম একটা পোস্ট দিব যে কার কি আছে, তখন আর ফ্রিও হয় নাই। তো আজ হঠাৎ করেই এই ফ্যাট বাইকটা পেলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর রাইড করতেছি, আর যে কথাটা বললাম যে প্রথমেই, সেটা হচ্ছে মানে ফ্যাট বাইক রাইডের ক্ষেত্রে মানে এমন একদম নিরিবিলি পরিবেশ বা জনশূন্য এলাকায় হচ্ছে রাইড করতে হবে ঠান্ডা মাথায়। তো সত্যি অসাধারণ ফ্যাট বাইকটা। দেখেন আমি কিন্তু প্যাডেল দিয়ে ছেড়ে দিয়েছি, সাইকেল যাইতেছে যাইতেছে যাইতেছে। তো ফ্যাট বাইকের স্পিড টেস্ট। বিশ আর 22। তো এই সাইকেলের একটু সার্ভিসিং একটু সমস্যা আছে, তাছাড়াও আমি এটা কত 28 স্পিডে তুলছি আর কি, 28। সো ভিউয়ার্স, একটা কথা হচ্ছে কি, এই মানে ফ্যাট বাইক সম্পর্কে বলার তেমন কিছু না, এক কথায় অসাধারণ আর অফ রোডের জন্য বেস্ট একটা সাইকেল। আর এই সাইকেলগুলো কিন্তু আপনি লং রাইডে ব্যবহার করতে পারবেন যদি আপনি মানে সেইভাবে মানসিকভাবে মানে শক্তি নেন, প্লাস হচ্ছে সমস্যা না আসেন যাই সামনেই আছে। তো আপনি মানসিকভাবে মানে ভরসা প্লাস মানসিকভাবে শক্তি নিয়ে যদি রাইড করে তার লং রাইডই করবেন, তবে হয়তো একটুখানি কষ্ট হবে আপনার, এই তাছাড়া কিছু নয়, তবে অসাধারণ। তো আমি আর ঢালবেই উঠলাম না, যে কথাটা বললাম আর কি। তো তো ফ্যাট বাইকের জন্য মানে অফ রোডগুলো বেছে নেবে, যেমন আমি এখন একটু ভাঙ্গাচুরা রাস্তায় চালাই, ও তেমন আমার কষ্টই হচ্ছে না। তো এই দেখুন, আর এটা মূলত বালুতে চালানোর জন্য বেস্ট আর কি। এই দেখেন, যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফ্যাট বাইক সম্পর্কে আরও ডিটেলস জানার ইচ্ছা থাকলে সবাই একটু কমেন্ট করে জানাবেন, বা আমি নেক্সট একটা ভিডিও করবো কিনা সেই বিষয়টা হচ্ছে আপনারা একটু ক্লিয়ার করবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রোড বাইকটা চালাই আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের কারো যদি রোড বাইক চালানোর অভিজ্ঞতা থাকে বা আপনারা রোড বাইকের আগে চালাইছেন, একটু কমেন্ট করে জানান যে আপনাদের মানে কেমন লাগছিল আর কি। আর আমি তো একটু চালাইলাম, কিন্তু আমার শখের বসে সব মিলে ভালোই লাগতেছে। একটু বলতে প্রায় 10-15 কিলো রাইড করলাম, মানে তেমন যে খারাপ লাগছে তেমন কিছু না। এখানে একটু বালু আছে, আমি একটু বালুতে একটু রাইড করে দেখাই যে এটার মানে অবস্থাটা। হ্যাঁ, অফ রোডের জন্য ভালো লাগতেছে, আমি সেই কথাটাই ভিউয়ার্সদের বলতেছি। দেখেন, এই দেখেন বালুতে চলতেছি, কিন্তু চাকা কোনো স্লিপ করার কোনো নেই, কারণ বুঝতেই পারতেছেন জিনিসটা হলো ভারী। দেখছেন, যাই হোক কষ্ট লাগবে অনেক, তবে কোনো স্লিপ কারণের কোনো অপশনই নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিও।